ডিয়ার ভিউয়ার্স, নিউটন ড্রয়িং টোন চ্যানেলের পক্ষ থেকে আমি রশিদ নিউটন আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। চিত্রশিল্প এমন একটি শিল্প যেটির মাধ্যমে আমাদের মনের ভাব যেমন প্রকাশিত হয়, তেমনি আমাদের ভাবনাও কিন্তু বিকশিত হয়। অর্থাৎ আমরা যা আমাদের অন্তর্লোকে যে ছবিটি ভাসছে সেটি কিন্তু আমি ক্যানভাসে অর্থাৎ কাগজে ফুটিয়ে তোলবার কিন্তু চেষ্টা করি। তো চলুন দেখা যাক আজকে আমাদের আয়োজনে কোন ছবিটি আমরা আঁকতে চলেছি। ছবি আঁকার কিন্তু কিছু নিয়ম কানুন রয়েছে। অর্থাৎ যারা জাত শিল্পী তারা কিন্তু আসলে তাদের ভেতরের প্রতিবিম্বটাকে কাগজে ফুটিয়ে তোলার চেষ্টা করে, তাতে একটি সুন্দর ছবি হয়ে যায়। তবে কিছু নিয়ম কানুন কিন্তু রয়েছে, আর্টেরও কিন্তু কিছু গ্রামার রয়েছে। আমরা যেমন ছোটবেলায় অ আ ক খ শিখে কিন্তু আমরা পড়তে শিখেছি, লিখতে শিখেছি, আর্টেরও তেমন কিছু নিয়ম কানুন রয়েছে। আমরা আমাদের ড্রয়িংগুলোর মধ্যে দিয়ে সেই গ্রামারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবার চেষ্টা করব, শিখিয়ে দেবার চেষ্টা করব, একসঙ্গে শিখবার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, ড্রয়িং এমন একটি শিল্প, অর্থাৎ চিত্রাঙ্কন এমন একটি শিল্প যার মাধ্যমে আমাদের প্রতিভা যেমন বিকশিত হয়, প্রকাশিত হয়, তেমনি আমাদের ভেতরের যে একটি আকুতি, অর্থাৎ মুখের ভাষা ব্যবহার না করেও পেন্সিল, পেন বা রং তুলিতে যে মনের ভাব ব্যক্ত করা যায়, এটি কিন্তু ড্রয়িংয়ের একটি অন্যতম বৈশিষ্ট্য।